রাধে শ্যাম, রাধে রাধে, জয় রাধা মদন গোপাল, শ্রী রাধা মদন গোপাল। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধ একাদশ অধ্যায় শ্রীকৃষ্ণের দ্বারকা গমনোদ্যোগ এবং কুন্তির স্তব। হরিনাম শ্রবণ করেন, হরিনাম জপ করেন, হরিনাম কীর্তন করেন। কলিতে জ্ঞান যুগ নহে, কর্মযুগ নহে, কলিতে ভক্তি ব্যতীত আর কোনো যুগ নেই। হরিনাম সংকীর্তন অত্যন্ত পুণ্যজনক এবং সর্বপাপ নাশকক এবং কামপদায়ক মুক্তিপদ। উচ্চস্বরে হরি সংকীর্তনকারী ব্যক্তি নিজেকে সহ লতাপাতা পশুপক্ষী আদি সকলের মুক্তি প্রদান করিয়া থাকেন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্ববানুসুতাণ্ডী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্যামাকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন। কেশিঘাট বংশীঘাট দ্বাদশ কানন, যারা সব লীলা কইল শ্রীনন্দনন্দন। শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি জয় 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 ধনু বৎসগণ। জয় বিষবানু জয় কীর্তিদা সুন্দরী, জয় পূর্ণমাসী জয় আবির নগরী। জয় জয় গোপীশ্বর বৃন্দাবন মাজ, জয় জয় কৃষ্ণ সখা বটুদ্বিজ রাজ। জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জন। জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ। শ্রীরাস মণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরমা। জয় জয় রস রস সর্বরস সার, পরকিয়া বাবে যাহা ব্রজেতে প্রচার। শ্রীজাহ্নবীর পাদ পদ্ম করিয়া শরণ, দীনকৃষ্ণ দাস কয়ে নাম সংকীর্তন। দাউল নদী আল্লুক গৌরাঙ্গ দেখিতে, আনন্দে আকুল চিত না পারে চলিতে। চিরদিনের গৌরাচাঁদের বদন হয়ে রিয়া, দুঃখিত চাকর আকি রইল মাতিয়া। হেরিয়া বকত গণ আনন্দে বিবর, জননী পাইয়া গৌরা চাঁদে করে কুর। মরণ সরিলে যেন পাইল পরাণ, গরঙ্গা নদিয়া পুরে বাসুকুশ গান। রাধে শ্যাম, রাধে রাধে। আমার গোবিন্দের দ্বারকা গমন উপলক্ষে কুন্তির স্তব। সুত কহ সুত কহ ক পূর্ব বিবরণ, কেমনে করিলা হরি দ্বারকা আগমন। লোমহর্ষকের পুত্র সুত মহামুনি, কইলা পুরাণ কথা মুনিগণ পতি। লোমহর্ষকের পুত্র সুত মহামুনি, উনি এই সেই ভাগবত কথা বলছিলেন। এই রূপে রক্ষা করি পাণ্ডুপুত্রগণে, উদ্যত হইলা কৃষ্ণ দ্বারকা গমনে। পাণ্ডুপুত্রদেরকে রাজ্যভার দিয়ে আমার গোবিন্দ দ্বারকা যাওয়ার জন্য প্রস্তুতি হইলেন। এবার তা শুনিতবে কুন্তী মহারানী, আইলেন বলিবারে হৃদয়ের বাণী। এই কথা শুনিয়া কুন্তী আসলেন ভগবানের স্তব করার জন্য। অগ্রেতে বিনয় করি করিয়া প্রণাম, বলেন বিনয়ে সতী করি কৃষ্ণ নাম। বয়সে কনিষ্ঠ যদু অলঙ্কার, বুদ্ধি বলে তুমি শ্রেষ্ঠ জগত মাজার। বললেন বয়সে আমার অনেক কনিষ্ঠ, কিন্তু বুদ্ধি বলে তুমি যদু অলঙ্কার এবং জগতে মাজার শ্রেষ্ঠ। তুমি অনাদিরাদি, তুমি সেই গোবিন্দ। সেই হেতু প্রণমি তোমার চরণে, তাই তুমি অনাদি আদি বিষ্ণু, তাই তোমার চরণে আমার শতকোটি প্রণাম। সামান্য মানব নয়ে সংসারের প্রচার, তুমি সামান্য মানব নয়ে, তুমি মানব রূপ ধারণ করে আসছো। অনাদিরাদি গোবিন্দ, মায়াময় রূপ তোমার। কে জানে তোমার, তুমি ঈশ্বর পরম। কে তোমার মহিমা, তুমি ঈশ্বর পরম। অনন্ত মহিয়া তব আদি নরবর, তুমি আদি অনাদিরাদি নরবর, তুমি প্রভু। প্রকৃতি তোমার দাসী, তোমারও আদেশে ধরিছে বিশ্ব বিবিধ রূপ নব নব বসে। এই প্রকৃতি তোমার দাসী, আর তোমার আদেশে নব নব রূপ ধারণ করে প্রকৃতি। কেমনে প্রভাব তব করিব প্রকাশ, সর্বভূতে হেরিয়া আমি তোমারও বিকাশ। আমি সর্বভূতের মধ্যে তোমাকে দর্শন করি প্রভু, তোমাকে আমি কিভাবে প্রকাশ করব? কুন্তী বলছেন
আচরে যতক বস্তু এই চরাচরে বিরাজিত, তুমি তার অন্তর বাইরে। গাছপালা লতা বৃক্ষ যা আছে সব অন্তরে বাইরে প্রভু তুমি বিরাজমান। তথাপি নয়নে কেহ দেখিতে না পায়, কহ তোমায় কিছু বোঝা নাই যায়। তোমাকে কেন দেখতে পাচ্ছে না লোক? কেমনে দেখিবে তোমা জীবনে নয়নে, মায়ার করিয়া আছে তাই আচ্ছাদনে। তোমাকে কে দেখতে পারবে প্রভু? তুমি তো মায়ায় আচ্ছন্ন করিয়া জগৎকে রেখে দিয়েছ। ছদ্মবেশে নটজবে স্বরূপ আবরে, ব্রহ্মবশে দশটা তারে চিনিতে না পারে। আমরা বম বেশে আমরা প্রভুকে চিনতে পারি না। সেই রূপ জীবগণ নিজ অবিলাসে, অভিমানী হয়ে সদা তোমারে না জানে। নিজে অবিলাসে গোবিন্দকে কেউ জানতে পারে না। জ্ঞান পর শুদ্ধ চিত্ত রাগদ্বেষহীন, মণিগণ তোমারে না হেরে কোনো দিন। মণিগণও তোমাকে চিনতে পারে না, সাধারণ মানুষ কি করে চিনবে? কি বলিব অন্য কথা তব দর্শন, বিবেক নাই কপায় স্থির করি মন। হে গোবিন্দ, তোমাকে আমি কি বলবো? আমার তো সেই চিন্তাধারাই নেই। সহজে স্থির জাতি আমি কেমন কেশব, জানিব মহিমা তব জগত মাধব। আমি অবলা নারী, আমি জগৎ মাধব বিষ্ণু, তুমি আমাকে আমি কি করে জানবো? শুন কৃষ্ণ বাসুদেব দৈবকী নন্দন, নন্দসুত হে গোবিন্দ পঙ্কজ নয়ন। তুমি নন্দসুত আর দৈবকী নন্দন, তোমাকে কি করে জানবো? কায় মনে তব পদে করি নমস্কার, যে চরণ বলে সবে যায় বব পার। যে চরণ স্মরণ করিয়া বব পারে নদী পার হওয়া যায়, সেই চরণ তোমাকে আমি নমস্কার করি। কেঁদে কেঁদে বললেন কুন্তী, কি কইব হে কেশব তোমার বারতা, পাণ্ডবে দেখালে তুমি অতীব মমতা। তোমার বারতা, তুমি যে সত্যের পথ দর্শন করো প্রভু, তাই তোমাকে আমি কি বলবো? জননী উদ্ধারিলে বদি দুষ্ট উদ্ধারিলে বদি দুষ্ট কংস, আমারে বাঁচালে কৃষ্ণ বদি কুরুবংশ। তুমি কুরুবংশকে বধ করিয়ে আমাকে বাঁচিয়েছ, আমার সন্তানদেরকে বাঁচিয়েছ। জননী অপেক্ষা ভক্তি আছে মোরপতি, তুমি যে জীবন মোর হে যদুপতি। হে যদুপতি, হে অনাদিরাদি বিষ্ণু, হে গোবিন্দ, হে কৃষ্ণ, তুমি যে আমার জীবন, আমার প্রাণ তুমি। কেমনে করুণা তব করিব বর্ণন, রক্ষিলে পাণ্ডবে করি সারথ্য গ্রহণ। তুমি পাণ্ডবের সারথি গ্রহণ করিয়া পাণ্ডবকে তুমি রেখেছ। বিষপান যতুগৃহ হিড়ম্ব নিধন, সকলের হাতে হতে করিলে রক্ষণ। হিড়ম্বর কাছ থেকে সবাইকে তুমি রক্ষা করলে। সকল বিপদ তুমি গুছালে কেশব, কেমনে বুঝিব তব মায়ার বিভব। পাশকিয়া বনবাস রণের মাজারে, রক্ষণ করিলে প্রভু তুমি বারে বারে। যখন আমরা বনবাস ছিলাম তখনও তুমি রক্ষা করছো। পাশাকিয়া থেকে তুমি আমার দ্রৌপদীকে রক্ষা করছো, সমস্ত নারী জাতির প্রাণ রক্ষা করছো তুমি। তুমি বারে বারে আসিয়া ভক্তকে রক্ষা করো প্রভু। দ্রোণীর অগ্নাগৃহতে করিয়া রক্ষণ, রাখিলে পাণ্ডুর বংশ যতনের দন। দ্রোণীর হাত থেকে পাণ্ডু বংশ রক্ষা করছো। জগতের গুরু শুন প্রার্থনা আসি পদে, বারে বারে পরিজন দারুণ বিপদে। বিপদে আসিবে জপে অতীব ভীষণ, অবশ্যই পাব মোরা তব দর্শন। যখন বিপদ হব তখন যেন তোমাকে দর্শন পাই প্রভু। বিপদ হইলে তুমি দেখা দাও হরি, বিপদ কামনা তাই সদা মনে করি। তাই আমি বিপদ কামনা করি, বারবার যাতে বিপদ আসে আর বারবার যেন তুমি আমাদেরকে দর্শন দেও। বিপদ আসিলে যদি তব দেখা পাই, আসুক বিপদ মুরে বাসনা সদাই। তাই আসুক বিপদ বাসনা আমার। কি চার বিপদে ববের মাজার, তবে দেখা পেলে পাবো সংসার নিস্তার। সম্পদে ভক্তির নাশ সদা মঙ্গল, বলিব তোমার পদ সম্পদে কেবল। তাই আমরা সম্পদ চাই না, আমরা তোমার চরণ সেবা চাই। ঐশ্বর্য কৌলিন্য শাস্ত্র সৌভাগ্যর মদে, সতত বাসয়ে সুর সুখময় হৃদে। সুখেতে তাকিলে নর সতত মগন, নাই করে তব নাম কবু উচ্চারণ। নির্দনন ধর তুমি অয়ে ভগবান, বুঝিবারে নাই পারে ধনিত অবমান। তোমার মান ধনীরা বুঝতে পারে না। তুমি ভবান্নবতরী সংসারের বিদিত, প্রণামী চরণে তব স্থির পরিচিত। ভবের তরি তুমি।
গুণ ধর্ম অর্থ কাম অভিলাষ নাই, আপনি সন্তুষ্ট তুমি আপয়ে সদাই। নাই ব্যাধি নাই তৃষ্ণা কবু তব চিতে, সম্ভব করেছি সুখ পরম শান্তিতে। দৈবকী নন্দন বলি নাই তোমার জ্ঞান, ভাবি তোমার নিরন্তর আদি ভগবান। তুমি যে দৈবকী নন্দন, আমার ভাইয়ের ছেলে, এই কথা নেই আমি। আমি তোমাকে অন্তর থেকে সেই অনাদি আদি বিষ্ণু বলিয়া ভাবি। তুমি সকলের প্রভু, সর্বত্র বিরাজ, তুমি সকলের শ্রেষ্ঠ, তুমি সর্বরাজ, তুমি একমাত্র জগৎ স্বামী। এটাই তোমার উপলক্ষ করি নরসমুদয়, কলহ করে সবে সকল সময়। তোমাকে নাইক তবু কলহ কারণ, পক্ষপাত শূন্য তুমি অহে নারায়ণ। তুমি পক্ষপাত শূন্য, তুমি কারো পক্ষ নেও না। কি উদ্দেশ্য আসোদরি মনোহর বেশ, বুঝিতে না পারে কেউ এ ঋষিকেশ। তোমাকে কেউ চিনতে পারে না। নাহি কেউ অপ্রিয় তব ভুবন ভিতরে, নাহি কেউ অপ্রিয় কিছু তোমারও অন্তরে। সকলে সমান দেখো তুমি হে মাধব, দুই বাব নাই হয় তোমারও সম্ভব। নাই তব জন্ম কর্ম ভুবনে প্রচার, তথাপি ধর নানা জীবের অলঙ্কার। তোমার জন্ম মৃত্যু নাই, তবুও তুমি নানা অলঙ্কার ধরো। পশুর মাজারে ধরো বরাহ আকার, মানবের মাঝে হ রাম অবতার। ঈশ্বর মাজারে তুমি নরনারায়ণ, জলজন্তু ভাবে মৎস্য হ কৃষ্ণদন। অতি সূক্ষ্ম দ্রব্যতে জীবের সৃজন, তার মধ্যে আছো তুমি ওহে নারায়ণ। বিশ্বের রক্ষণে তু হ অবতার, নচেত নিশ্চষ্ট তুমি সৃষ্টির মাজার। তব নবরূপ কৃষ্ণে কেমনে বর্ণিব, কি আছে তোমার দেহ কেমনে জানিব। আশ্চর্য জনক তব লীলা অতিশয়, তোমার হেরিলে নিজে বয় পায়। তোমার অপূর্ব লীলা না বুঝিবে মানব, দধিবাণ্ড যবে তুমি বাঙ্গিলে মাধব। জননী যশোদা যবে আসিল বাদিতে, বয়েতে আকুল তুমি হলে আচম্বিতে। যশোদা বাদিলে তোমা কেঁদেছিল কত, অঞ্জন দইয়া অশ্রু পরে অবিরত। আজও সেই যশোদা তোমার জন্য ভাবতে ভাবতে চোখ থেকে জল পড়ে। সেই কথা ভাবি কৃষ্ণ ভ্রান্ত হই মনে, কত লীলা জানো তুমি বুঝিব কেমনে। প্রভু তোমার যে কত লীলা, তুমি যে সর্বশক্তিদার, অনাদির আদি, সর্বকারণের কারণ, প্রাণবন্ধু গোবিন্দ। তোমার মায়ায় মুগ্ধ এই ত্রিভুবন, না বুঝি তোমার শক্তি ওহে নারায়ণ। তব অবতার লীলা বুঝিতে না পারি, নানা রূপে ব্যাখ্যা করো যতেক সংসারী। কেহ কয়ে চন্দনের গাছ যে প্রকার, মলয় গিরিশ যশ করে বিস্তার। যুধিষ্ঠির কীর্তিরাজি করিতে প্রচার, সেই রূপ এলে তুমি কৃষ্ণ অবতার। যুধিষ্ঠিরকে বাঁচাইবার জন্য তুমি কৃষ্ণ অবতার রূপে আসছো। কেউ বলে দৈব, কেউ বসুদেব যবে, সুতপা পিতৃরূপে জন্মেছিলে ববে। তপস্যা করিলে তারা তোমারও কারণ, পুত্রেতে রূপেতে তোমা ছায়ে নারায়ণ। দৈবকী আর বসুদেব তোমাকে পূর্বজন্মে তপস্যার ফলে পেয়েছে প্রভু। তপস্যা হয়ে তুষ্ট তুমি ওয়ে হরি, বড় দিলে 3 জন্মে দিব মুক্ত করি। তাই তুমি বর দিয়েছিলে যে আমি 3 জন্মে তোমাদের কাছে আসব। 3য় জন্মে তুমি সন্তানেরও সম, দৈবকীর গর্ভ তুমি লইলে জন্ম। পুরাতে প্রতিজ্ঞা তব ওহে নারায়ণ, কৃষ্ণরূপে রক্ষা করো এ 3 ভুবন। করিবারে পৃথিবীর দৈত্যদের নাশ, অন্তরের হরি তুমি করো বিলাস। অতঃপর সেই ইচ্ছা পূরণের তরে, কৃষ্ণরূপে জন্ম নিলে দৈবকীর উদরে। কেউ বারাক্রান্ত তরণীর পায়, অতিবারে দরা যবে মগ্ন হতে চায়। তখনও আসিয়া ব্রহ্মা নাহেরি উপায়, অনুরোধ করে তোমা জন্মিলে দরায়। সেই হেতু তুমি কৃষ্ণ জন্মিলা ভুবনে, গুচালে দরায় বা নাসিবে পাপিগণে। অন্য কেউ বলে তব জন্ম কারণ, শুনহ কেশব করি সেই বিবরণ। আসিয়া সংসারে জীব অবিদ্যার বসে, বুলিলা মায়ার মজে সবে কামরসে। কাম্য কর্ম অনুষ্ঠান করিয়া আজীবন, অশেষ যন্ত্রণা ভোগ করে বগন। দূর করিবারে সেই যাতনা অশেষ, ভূমণ্ডলে অবর্তিত হও ঋষিকেশ। শুনিলে তোমার কথা নাম উচ্চারণ,
মুক্তি পায় ভববাসী চরিত্র শ্রবণে। তোমার সে চরিত্র, সেই ভাগবত কথা শুনে সমস্ত ভবের লোক মুক্তি পায়। হরিগুণ গান এত মধুর, সেই গান শুনতে শুনতে, হরিকথা শুনতে শুনতে ভক্তের হৃদয়ে হৃদয়ে তোমার চরণ স্থাপিত হয়, ভক্তের হৃদয়ে প্রসাদ হয়ে যায়। সেই ভক্ত সংসারের মোহমায়া থেকে মুক্ত পায়। আমাদের জ্ঞান করো আশ্রিত বলিয়া, তবে কেন হে মাধব যেতেছ চলিয়া? তাই আমাদেরকে ছেড়ে তুমি চলে যাচ্ছ কেন দ্বারকায়? শুনো শুনো সনাতন কৃষ্ণ দয়াময়, এই কার্য কবু তব উচিত না হয়। কাঁদিয়া কাঁদিয়া বলছেন কুন্তী, উচিত নাই। আত্মীয় তোমার মুরা অনুজীবী তব, কেমনে ত্রিজীব সবে তুমি মাধব, আমাদেরকে ছেড়ে তুমি কি করে যাবে? আরো বলি শুনো শুনো যদুরনন্দন, আমাদের প্রতিরুষ্ট যতরা জগন, তোমার প্রভাবে সবে আছে পরাজিত, পাণ্ডব তেজিলে তারা না হইবে ভীত। পাণ্ডুর তনয়গণ হবে অসহায়, শ্রীচরণাশ্রয় যদি তোমারে হারায়। তোমাকে যদি পাণ্ডুরা হারায়, তাহলে তারা সব কত কষ্ট পাবে। মমাপুত্রগণ যত, যাদবেরা যত, বলবান বলি তারা এ জগতে খ্যাত। তুমি তাদের বলো শক্তি এ মাধব, তোমা বিনা শক্তি ন হইবে কেশব। তুমি বিনা সমস্ত পৃথিবী শক্তিহীন। তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি পৃথিবী, তুমি অগ্নি, তুমি বায়ু, তুমি জল। তুমি যে প্রভু সর্বজীবের মধ্যে সমবায় বিরাজমান। না থাকিলে তুমি কৃষ্ণ সবার সাহস, দূরে যায় কিন হয় সতেজ মানব। বলহীন হেরি যত পাণ্ডবের হরি, অবজ্ঞা করিবে সবে কে রাখিবে হরি। ইন্দ্রিয়ের জীবন যথা না হলে সঞ্চার, সজীব বলিয়া তারে না করে শিকার। সেই মতো তুমি বিনা পাণ্ডবের গতি, কি বলিব বুঝায় তোমা ওয়ে যদুপতি। তব দজ বজ্রাঙ্কুশ ওয়ে গদাধর, পবিত্র হইল দেশ বহু পুণ্যতর। এই পৃথিবী পবিত্র হয়েছে তোমার চরণ দুলি পেয়ে। তোমার চরণ পাশে দেশ সুশুবন, শ্রীবষ্ট হইবে দেশ করিলে গমন। রইয়াছ বলি কৃষ্ণ সংসার ভিতরে, শতশ ঔষধি বৃক্ষ ফলের ফুল ধরে। তুমি আছো বলে ঔষধি ফল, বৃক্ষ, মূল সমস্ত কিছু স্থাপিত হয়েছে। তোমারও মহিমা বলে ওহে জনার্দন, শুভিছে তোমায় গিরি নদী উপবন। চিরতরে তোমা কৃষ্ণ নাই করিয়াস, নাহেরি যাদব তোমা হইবে বিনাশ। যদি কৃষ্ণ চাও তুমি যদুপুরে চলে, বাসিলে পাণ্ডবগণ নয়নর জলে। তুমি যদি ছেড়ে চলে যাও দ্বারকাতে, সমস্ত পাণ্ডবগণ কেঁদে কেঁদে নয়নর জলে ভেসে দেবে। যদুপুরে নাই গেলে যতক যাদব, কাঁদিবে মুখে বলি কেশব কেশব। সবাই কেশব কেশব করি কাঁদতে থাকবে প্রভু, তাই তুমি কেন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ? উভয় সংকট মম মানসে উদয়, বলো কৃষ্ণ এবে মোর উপায় কি হয়। পাণ্ডবে যাদবে মোর মমতা সমান, কেমনে নাসিবে মায়া করো সে বিধান। তাহলে আমারও চিত্ত হইবে সুস্থির, তোমার চরণে মতি হবে যদুবীর। সাগর সহজতা গঙ্গার মিলন, তেমনি তোমার যেন রত হয় মন। অর্জুন সারথি তুমি, তুমি সুগুণাদাম, তুমি এ জগত গুরু চরণে প্রণাম। যদুবংশ শ্রেষ্ঠ তুমি ওয়ে ঋষিকেশ, বিশ্বদ্রোহী রাজগুণে তুমি করো শেষ। তাতে না কিন হয় তোমারও প্রভাব, কে বুঝে তোমারও মায়া তুমি মহাবাপ। ব্রাহ্মণ দেবতারও দুঃখ নিবারিতে, অবতার রূপে তুমি আসো পৃথিবীতে। অখিলের গুরু তুমি ওয়ে যোগেশ্বর, তোমার চরণে আমি সপিনু অন্তর। সুত বলে শুনো শুনো মুনির নন্দন, কি করেন হরি এই শুনিয়া স্তবন। এই হরি স্তব শুনিয়া গোবিন্দ কি বললেন? এত বলি কুন্তী সতী, কৃষ্ণরে করিয়া নতি, করো জুড়ে রইলেন চাইয়া বদন। শুনিয়া কুন্তীর স্তব হরষিত শ্রীমাধব, করিলেন মৃদু আস্য দেব জনার্দন। হেরি সে মধুর আসি, মুহিত সংসার বাসী,
কুন্তী হলেন তায়ে অতি বিমোহিত। শিহরির হাসি কানি ভুলায় জগত প্রাণী, এই আসি মায়া নামে হয় অভিহিত। তুষি বার কুন্তী সতী হরিহর শীতমতি, দিলেন তাহাকে হাসি অভিমত বর। মনমত বর লবি সুখী হয়ে কুন্তী দেবী, প্রবেশের অন্তপুরে অতি শুভাকর। অনন্ত ভগবান হস্তিনাপুরেতে জান, সেতায় আছিল যত কুলের কামিনী। তাদের সনাতন করি মৃদু সম্ভাষণ, দ্বারকার পথে পুনঃ চলিলেন তিনি। পাণ্ডুপুত্র যুধিষ্ঠির অতিশয় ধীর স্থির, স্নেহ বসে কইলেন ডাকি সনাতনে। কোথা যাও হে দয়াল, এই স্থানে কিছু কাল, অবস্থান কর হরি আমাদের শোনে। সুত করে সম্ভাষণ শুন শুন মুনিগণ, অপূর্বম দুরসয় কৃষ্ণ বিবরণ। কৃষ্ণ ভাবিলেন মনে ভীষ্ম শুয়ে সরাসনে, বাসনা হেরিয়া মরে কেশব চরণ। জ্ঞাতি বন্ধু বধ করে যুধিষ্ঠির সুখ বলে, বেকেল আছিল অতি অপরাধ বয়ে। জ্ঞাতি বন্ধু বধ করে যুধিষ্ঠির সুখ বলে, বেকেল আছিল অতি অপরাধ বয়ে। ভাবে মনে জনার্দন ধর্মপুত্র ক্ষুদ্র মন, যেটা আছে ভীষ্মদেব যাবে তরালয়ে। ভীষ্মদেব জ্ঞানবান দিবে উপদেশ দান, তার জ্ঞান উপদেশ করিলে মন। গুছিবে মনের দুঃখ প্রাণেতে জাগিবে সুখ, শান্ত হবে যুধিষ্ঠির শান্ত হবে মন। কুরুক্ষেত্র মহারণে স্মরইয়া আত্মীয়গণে, ধর্মসূত অস্থির মানস। জুড়ায়ে তাপিত প্রাণ বেশদেব তথা জান, কেশব নারায়ণ তায়ে করিবারে বশ। যুধিষ্ঠির মহামতি ভাবিয়া কুলপথি, দুঃখ বরে এই রূপ করিলা বচন। হায় আমি মূঢ়মতি পাপ করিয়াছি অতি, সে পাপ হইতে মোরে কর রক্ষণ। সদা ভয় ভাবি মনে বলে আমি কি কারণে, করিলাম হায় আত্মীয় নিধন। আত্মীয় ব্রাহ্মণ কত নাসিলাম শত শত, অষ্টাদশ অগ্নি সেনা কারণ। সামান্য রাজ্যের আসে প্রজাবধি অনাসে, বদিলাম বায়ু বন্ধু কত গুরুজন। লোভ করি রাজ্য দন পাপ করি অকারণ, সহস্র নরক বুকে নয়ে নিবারণ। ধর্মযুদ্ধ শত্রু নাশে নায়ক যায় না হাসে, শাস্ত্রের বচন ইয়া আমি তাহা জানি। তবু মনের বার লাগব না হয় আর, অকারণে মরিয়াছি এতগুলো প্রাণী। পুত্র সমযুর্ধজন প্রজা পাশে অনুকন, গুরুতর অপরাধ ছিল না তাহার। মারি তারে রাজ্য লুবে
মরি আমি মন কূপে রমণীর প্রতিহিংসা করেছি আবার। গৃহস্থ আশ্রমে রহি সুখেতে মরি যে দহি, কেমনে অপরাধ হবে মোর কয়। কদর্য পঙ্কের মাঝে যে মলিনতা রাজে, পক্ষ দিয়া কেমনে তা দূরীভূত হয়। করি নর সুরাপান হয়ে যদি পাপবান, পুরো সোনা পানে শুদ্ধ হবে না সে আর। যজ্ঞ করি অবিরত পশুবধ করি যত, হত্যা অপরাধ হতে না পাপ উদ্ধার। ধর্মরাজে তুষিবারে জান ভীষ্ম দেখিবারে, আপনি মাধব সঙ্গে রাজা যুধিষ্ঠির। হরিপদে সপেচিত সুবোধ রইল ছিল গীত, হয় তার পাপ নাশ শুনে যদি ধীর। রাধেশ্যাম। আগামীকাল নিয়ে আসবো দ্বাদশ অধ্যায় যুধিষ্ঠিরের রাজ্য লাভ। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে দণ্ডবোধ প্রণাম। এই বাগবোধ কথাতে আসিয়া যদি ভুল ত্রুটি হয়, আপনাদের চরণ ধুলি আমার মস্তকে দিয়ে আমাকে কৃপা করবেন। আমি যেন নববৃন্দাবনে রাধা রাধা নাম করে রাধারানের যুগল চরণে দেহকে রাখতে পারি। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে শ্যাম।